হাই, আমরা যাচ্ছি বাই কটক কটক যাচ্ছি না, তবে আমরা যাচ্ছি ঝান্ডি। আমি রিসেন্ট দেখলাম ভীষণ সুন্দর পাহাড়ের কোলে একটা ছোট্ট গ্রাম, আর এই যে ওখানকার কাছাকাছি ওর বাড়ি। আমার এই জায়গাগুলো সম্বন্ধে এক্সপ্লোর করতে প্রচণ্ড ভালো লাগে এবং জানতে খুব ভালো লাগে। তো ও আজকে আমাকে এই জায়গাটায় যাওয়ার আইডিয়া দিয়েছে। আজকে কালকে রাত্রে জাস্ট 12টার সময় প্ল্যান করেছি, আজকে সকালবেলা বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে, আরও গল্প হবে যেতে যেতে রাস্তায়। তো চলো আমি তোমাদেরকে ঝান্ডি দেখাবো যাওয়ার পরে, আর ডিটেলসে সব কিছু বলবো। তো আমরা এখন পেরোচ্ছি শিলিগুড়ি করোনেশন ব্রিজ। এটা একটি খুব বিখ্যাত ব্রিজ বলতে পারো, ব্রিটিশ আমলের। তো ওটা পেরোচ্ছি, আর রাস্তাটা খুবই ভয়ঙ্কর। তো মাঝে মাঝে ল্যান্ডস্লাইড হয়, আর এই রাস্তা ধরেই আমরা চলে যাব বাঁ দিকে। আর সোজা যদি যায় তাহলে হচ্ছে গুয়াহাটি, আসাম, কুচবিহার এই রুটগুলো পড়বে। তো দৃশ্যগুলো খুবই সুন্দর, একদম সবুজে ঘেরা। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর রাস্তায় খুব ভালো ভালো ভিউ আছে, তো সেগুলো তোমাদের দেখাবো। কিছুটা দূর যাওয়ার পরে দেখো আমরা এরকম পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি। ভীষণই অপূর্ব দৃশ্য, সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। জাস্ট দেখো বন্ধুরা, ভীষণ সুন্দর ভিউ। এই ঝান্ডি জায়গাটাতে যদি তোমরা পারো কখনো এসো, এত সুন্দর ভিউ দেখতে পারবে যেটা আর কোথাও দেখতে পারবে না। ভীষণই সুন্দর, পুরো শিলিগুড়িটা দেখা যায়। এই যে আমরা চলে আসছি ঝান্ডিতে। খুবই সুন্দর ওয়েদার। এসে আমি চলো তোমাদেরকে পুরো ঘুরে ঘুরে দেখাই। এরকম ছোট ছোট রুম পেয়ে যাবে ঝান্ডিতে, কটেজ। তো খুব সুন্দর চা বাগান রয়েছে, সাথে পাহাড়। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা খুব সুন্দর দেখা যায়। আর দেখো এরকম সুন্দর রয়েছে। তো দেখো একটু উঁচু জায়গাতে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আমার কাছে এক্সপ্লেন করার মতন কিছু নেই যে আমি তোমাদেরকে একটু বোঝাতে পারবো। জাস্ট তোমরা এসে দেখে যেও কখনো। ভীষণই সুন্দর, মনে হচ্ছে আমাদেরকে মেঘ ছুঁয়ে চলে যাচ্ছে, এতটাই সুন্দর। তো দেখো, আমাদের সাথে থাকো, পুরো ভিডিওটাকে দেখো। তো ঘুরে তোমাদের দেখাচ্ছি পুরো ঝান্ডিটাই। আর এই দেখো এরকম ছোট ছোট কটেজ পেয়ে যাবে। আর এই কটেজগুলো ডাবল, চাইলে পরে ফ্যামিলিও থাকতে পারে, মানে বেশ বড় আছে ছোটও আছে, মিলিয়ে থাকা যায়। 2-3টে করেও বেড থাকে। তো পার নাইট এখানে চার্জ করে মোটামুটি 1200 থেকে 1500 টাকা। আর ফুডিং আলাদা, তুমি ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ যা নেবে সেটা তোমার উপরে, আর সেটা অনুযায়ী ওরা চার্জ করে। তো খুবই সুন্দর, দেখো এখানে খুব সুন্দর সাজানো গুছানো। আর এটা হচ্ছে লাঞ্চ, এখানে হচ্ছে রেস্টুরেন্ট আর কি, যেখানে আমরা খেয়েছিলাম, লাঞ্চ করেছিলাম। তো এটা এরকম জায়গাটা পুরোটাই উডেন দিয়ে তৈরি। তো খুবই সুন্দর, বেশ ছোটোর মধ্যে সাজানো গুছানো। আর বাইরের ভিউটা এরকম, অপূর্ব ভিউ। তো এখন টাইম হচ্ছে মোটামুটি 4টা থেকে 5টা, 4টা না সরি 3টার থেকে 4টা বাজে। তো এরকম সুন্দর অপূর্ব ভিউ দেখা যাচ্ছে। আর এখানে গরমের দিনেও ভীষণ ঠান্ডা পড়ে। তো অবশ্যই যদি তোমরা আসো তাহলে অবশ্যই সোয়েটার। তো দেখো পিওর অর্গানিক ভেজিটেবল, এখানে গুয়াশ রয়েছে, একদম টাটকা গাছে ধরে আছে। ওদের এটা নিজেদেরই বাগান। আর ভিউটা দেখো কি অসাধারণ লাগছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, সেটা হচ্ছে টি টমেটো। দেখো তোমরা এটা অনেকেই চেনো বা অনেকেই চেনো না। তো এটা একটা টমেটো আর কি, যেটা চাটনি খায়, খুবই টেস্টি হয় খেতে। তো পাহাড়ে যারা থাকো তারা তো অবশ্যই জানবে, বাট যারা বাইরে থাকো তারাও হয়তো খেয়েছো কখনো। আর যদি না খাও তাহলে একবার, যদি পাও তাহলে একবার খেয়ে দেখো। এই টমেটোটা ভীষণই টেস্টি হয় খেতে, একদমই ডিফারেন্ট টাইপের। তো চলো আবার ভিউ দেখাই তোমাদের। এই দেখো বন্ধুরা, এটা সকালের ভিউ। তো এখানে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ভীষণই সুন্দর অপূর্ব দৃশ্য, যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো যতটা পেরেছি আমি তোমাদের দেখিয়েছি। তোমরা যদি কেউ এখানে আসতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে এখানকার নাম্বার দিয়ে দেব। তো এটা সকালের টাইম ছিল, মর্নিং মোটামুটি 8টা। তো সকাল 8টার সময় কিছু এরকম ভিউ ছিল, জাস্ট সূর্যটা উঠছে আর কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখো, অপূর্ব। তো পুরোটাই আমি তোমাদের ঘুরিয়ে দেখিয়েছি। আর এখানে আসতে গেলে মোটামুটি খুব একটা খরচ হয় না, তো খুব রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা এই জায়গাটায় এসে থেকে ঘুরে যেতে পারবে। আর শিলিগুড়ির কাছেই খুব সুন্দর একটা জায়গা রয়েছে যেটার নাম ঝান্ডি, আমি আবারও বলে দিচ্ছি। তো যদি তোমরা কেউ এখানে আসতে চাও আমাকে অবশ্যই মেসেজ করো, আমি এখানকার ফোন নাম্বার তোমাদের দিয়ে দেবো। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করো। আর দেখো এখান থেকে খুব সুন্দর